হাই বন্ধুরা, আজকে তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওটা মূলত একটা ট্র্যাভেল রিলেটেড ব্যাপার। কারণ আমরা যখন ঘুরতে যাই কোথাও, তো সেখানে ঘুরতে গেলে আমাদের যেটা মেন থাকে সেটা হচ্ছে সেখানকার জিনিসগুলো তুলে নিয়ে আসা। সেটা কি করে তুলে নিয়ে আসবো? সেটা তুলে নিয়ে আসার মানে হচ্ছে ক্যামেরাতে সেগুলোকে আমরা বন্দি করে নিয়ে আসি, আর তোমাদের সামনে সেটা উপস্থাপন করি। আর সেই জন্য আমাদের অনেক বড় বড় ডিএসএলআর বা ভিডিও ক্যামেরা আমাদের ইউজ করতে হয়। কিন্তু সেটা অনেক সময় কি হয়, পাহাড়ি এরিয়াতে যদি বৃষ্টি হয় তাহলে সেগুলো আমাদের ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য মার্কেটে অনেক অ্যাকশন ক্যামেরা এসছে, যেগুলো আমরা মূলত অ্যাকশন পারপাস ইউজ করি। অ্যাকশন শ্যুটের ক্ষেত্রে হেলমেটে আমরা ইউজ করি, যাতে আমরা যখন মোটর ব্লগিং করি তো সমস্ত ভিডিও আমরা তুলে নিয়ে আসি। তো সেই ক্ষেত্রে বাজারে অনেক রকম অ্যাকশন ক্যামেরা আছে, তার মধ্যে যেটা বেস্ট বর্তমানে সেটা হচ্ছে গোপ্রো। আর গোপ্রোর অনেকগুলো মডেলই বাজারে চলে এসছে। এখন বর্তমানে যেটা আপগ্রেডেড মডেলের ভিতরে পড়ে সেটা হচ্ছে গোপ্রো হিরো 9 ব্ল্যাক। আর আজ আমরা সেই গোপ্রো হিরো 9 ব্ল্যাকেরই একটা আনবক্সিং কাম ডিটেলস কাম ভিডিও রিভিউ সেটা আমরা দেবো, কারণ সেটা আমরা ইউজ করেছি আমাদের সিকিম ডায়েরিতে। তো সিকিম রাইডের ভিডিওগুলো আসবে পরবর্তীতে, আর তার আগে আমরা এর একটা আনবক্সিং তোমাদেরকে দেখাবো, সেই গোপ্রো হিরো 9 ব্ল্যাক। আর এই হচ্ছে সেই প্রোডাক্ট গোপ্রো হিরো 9 ব্ল্যাক। আর এটা টোটাল ওয়াটারপ্রুফ একটা প্রোডাক্ট, যেটা তুমি যে কোনো কন্ডিশনে ইউজ করা যেতে পারে। সেটা বৃষ্টি হোক, স্নোফল হোক, যে কোনো জায়গায় এটার ব্যবহার করা যায়। তো আমি সেটাই আস্তে আস্তে সেটা আমি দেখাবো। তার আগে আমি এখানে কিছু স্পেসিফিকেশান আছে সেটা আমি দেখাবো, ক্যামেরা পার্সনকে বলবো এটাকে কাছ থেকে এটা দেখানোর জন্য। তো এখানে আমরা প্রথমে কি দেখতে পাচ্ছি? প্রথমে পাচ্ছি এটা 20 মেগাপিক্সেলের একটা খুবই পাওয়ারফুল একটা ক্যামেরা। 20 মেগাপিক্সেল, এটা সর্বোচ্চ 5K 30 FPS ভিডিও রেকর্ডিং করা যায়। 5K 30 FPS। আর এটার মানে সব থেকে যেটা হাইয়েস্ট রেজলিউশন আমরা যেটা বেটার কোয়ালিটি পাই সেটা হচ্ছে 4K 60 FPS। আর তাছাড়া এটাতে 1080 240 FPS স্লো মোশন রেকর্ডিং করা যায়। আর এটা উইদাউট কেস 33 ফুট মানে 10 মিটার পর্যন্ত ওয়াটার রেজিস্ট্যান্স, ওয়াটারপ্রুফ। আর এটা ভয়েস কন্ট্রোলের মাধ্যমে অপারেট করা যায় এটাকে। যদি আমরা বলি গোপ্রো স্টার্ট রেকর্ডিং, এটা স্টার্ট রেকর্ডিং শুরু হয়ে যায়। এটা স্টপ রেকর্ডিং বলে স্টপ রেকর্ডিং হয়ে যায়। এটা 8x পর্যন্ত স্লো মোশন রেকর্ডিং করতে পারে। এটাতে টাইম ওয়ার্প 3.0 ভার্সন আছে। এটাতে 1080pতে লাইভ স্ট্রিমিং করা যায়। এটা সুপার ফটো প্লাস HDR মোড আছে। এটাতে র ফরম্যাটে ফটো ক্যাপচার করা যায়। এটাকে ওয়েবক্যাম মোডেও ইউজ করা যেতে পারে। আর এটা ফুল টাচস্ক্রিন একটা প্রোডাক্ট। আর এটাতে গোপ্রো 8-এর তুলনায় 8 ব্ল্যাকের তুলনায় যেটা ব্যবহার করেছে সেটা হচ্ছে হাইপার স্মুথ 3.0। এর কারণ হচ্ছে 3.0 হচ্ছে একটা আপগ্রেডেড ভার্সন। আর এই ভার্সনের জন্য এটাতে আমাদের স্টেবিলিটিটা অনেকটাই ভালো হয়। যখন আমরা পাহাড়ি অঞ্চলে বাইক চালাই বা হাঁটাচলা করি তাহলে ফুটেজগুলো অনেকটা স্টেবল থাকে। আর এই বক্সটার ভিতরে আমরা মেন কি পাচ্ছি সেটা হচ্ছে, এই বক্সটার ভিতরে আমরা পাচ্ছি একটা ক্যামেরা গোপ্রো হিরো 9 ব্ল্যাক, সাথে থাকছে একটা গোপ্রোর অরিজিনাল ব্যাটারি, একটা স্ক্রু, একটা হেলমেট মাউন্ট, একটা ডেটা কেবিল আর একটা বক্স। সেটা আমি দেখাবো পরে। কিন্তু এর সাথে কোনো মেমোরি কার্ড থাকে না। এর সাথে যদি আমরা হাই রেজলিউশনে ক্যাপচার করি সেক্ষেত্রে স্যানডিস্কের 128 GB আলট্রা যে মেমোরি কার্ডগুলো আছে ক্লাস 10 সেগুলো ব্যবহার করাটাই বেটার, কারণ তাতে ভালো রেকর্ডিং হয়। আর এর কিছু অ্যাপস আছে যেগুলো মূলত তোমরা গুগল প্লে স্টোর বা অ্যাপেল স্টোরেও পাওয়া যায়। সেটা হচ্ছে কুইক। এই কুইক অ্যাপের মাধ্যমে তোমরা যে কোনো ফুটেজ এই গোপ্রো থেকে ডাইরেক্ট তোমাদের মোবাইলে আপলোড করতে পারবে, নিতে পারবে। আর এটাকে তোমার ফুটেজগুলোকে ক্লাউডের মাধ্যমেও আপডেট করা সম্ভব ক্লাউডে। তো এবার আমি দেখাবো যে এর ভিতরে বক্স কন্টেন্ট কী আছে। তো এবার আমি দেখাই তোমাদের প্রোডাক্টটা ভেতরে কী আছে। তো এটা আমি আগে আনবক্সিং করেছি, তো সেটা এখন আনবক্সিংয়ের কোনোই নেই। তো আমি এটা দেখাই ভেতরে কী আছে। ভেতরে পাওয়া যাচ্ছে একটা সুন্দর একটা বক্স, একটা গোপ্রোর ব্র্যান্ডিং একটা বক্স পাওয়া যাচ্ছে এখানটাতে। বক্সটাতে একটা জিপ আছে। জিপটা খোলার পর আমরা ভেতরে পাচ্ছি একটা গোপ্রোর মেন ক্যামেরা, 20 মেগাপিক্সেল ক্যামেরা, যেটার হচ্ছে ফ্রন্ট ডিসপ্লে। এটা আমি অন করি।
অন করে দেখাই তোমাদের, অন হয়ে গেছে। এটা হচ্ছে গোপ্রোর মেন ডিসপ্লে, ফ্রন্ট ডিসপ্লে, আর এটা হচ্ছে তোমার সেকেন্ডারি ডিসপ্লে, যেটা দেখে আমরা ব্লক করতে পারি, সেকেন্ডারি ডিসপ্লে। আর এখানটাতে আমরা পেয়ে যাচ্ছি একটা কোল্ড শু মাউন্ট, যেটা দিয়ে আমরা ডাইরেক্ট হেলমেটের সাথে বা কোনো রকম স্ট্যান্ডের সাথে এটাকে আমরা কানেক্ট করে আমরা ট্রাইপডের মাধ্যমে এটাকে ব্যবহার করতে পারি। আর এটার ভিতরে থাকছে একটা হেলমেট মাউন্ট, একটা স্ক্রু, আর এই ব্যাটারিটা আমি এক্সট্রা ব্যাটারি কিনেছি, গোপ্রো হিরো 9-এর অরিজিনাল ব্যাটারি, এক্সট্রা ব্যাটারি কিনেছি। এগুলোর প্রাইস সম্পর্কে আমি তোমাদের পরে বলবো কোনটার কত প্রাইস পড়েছে। তো আমি প্রোডাক্টগুলো এক এক করে তোমাদের দেখাই। এটা হচ্ছে ওভারঅল লুক গোপ্রো হিরো 9-এর, তোমরা দেখো। এবার তোমাদের যেটা জিনিসটা দেখাবো যে আমার ব্লগিং সেটআপ যেটা আমি করেছি গোপ্রো হিরো 9-এর সাথে, বোয়া শর্টগানের সাথে, সেই সেটিংটা আমি তোমাদের দেখাবো। চলো সেটিংটা আমরা ফাস্ট ফরওয়ার্ডে দেখে নিই, তারপরে আবার সেই সেটিং সম্পর্কে ডিটেলসে তোমাদের সাথে আলোচনা করব। প্রথমে এই কম্পার্টমেন্টটাকে খুলতে হবে, খুলে এটাকে খুলে নিতে হবে টোটালটা। খুলে নেওয়ার পর আমরা যেটা নিয়েছি সেটা নিয়েছি হচ্ছে উল্যানজির একটা কেস কম্পার্টমেন্ট, যাতে এটাকে আমরা মোটো ব্লগ বা ব্লগিংয়ের জন্য আমরা সেট আপ করতে পারি। তো এটা হচ্ছে উল্যানজির কেস। এখানটাতে আমরা দেখতে পাচ্ছি যে দুটো কভার আছে। তো এই কভারটা প্রথমে খুলতে হবে, এই সাইডটা খুলে এই কম্পার্টমেন্টটা খুলে আসবে। তারপরে উপরে একটা এখানে নব আছে, এই নবটাকে আমরা এইদিকে টানলে এটাও খুলে আসবে, তারপর মেন কম্পার্টমেন্টটা খুলে যাবে। তো তারপরে আমরা এই গোপ্রোর এই মেন ক্যামেরাটাকে এর ভেতরে সুন্দর করে প্লেস করব, যাতে ক্যামেরা কোনো ক্ষতি না হয়। তো এটা লাগানোর পর এই উপরের যে কম্পার্টমেন্টটা আছে সেটাকে আমরা এখানটাতে প্রেস করলে এটা লক হয়ে যাবে। আর এই সাইডের কম্পার্টমেন্টটা এই জন্য লক করব যাতে এই ব্যাটারিটা আমাদের বেরিয়ে না আসে, তাহলে আমাদের ব্যাটারিটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা ব্যাটারিটা সেফ, এটা আমরা লাগিয়ে দিলাম। তারপরে আমরা যে জিনিসটা লাগাবো সেটা হচ্ছে গোপ্রোর মাইক অ্যাডাপ্টার। গোপ্রোর মাইক অ্যাডাপ্টার না থাকলে গোপ্রোর এক্সটার্নাল যে মাইক আমরা ইউজ করব তার কথা কিছুই রেকর্ডিং হবে না। এটা অরিজিনালি গোপ্রোর প্রোডাক্ট। তো এটা আমি দেখাচ্ছি। এটা আমাদের সেট আপ করতে হবে। এখানে যে একটা জায়গা আছে সেখান দিয়ে এটাকে ঢুকিয়ে নিতে হবে। আর এইখানে একটা টাইপ সি পোর্ট আছে, টাইপ সি পোর্ট। এই টাইপ সি পোর্টের ভিতরে এটাকে সুন্দর করে প্লেস করে লাগিয়ে দিতে হবে। এই তাহলে আমাদের মাইক অ্যাডাপ্টারটা সেট হয়ে গেল, মাইক অ্যাডাপ্টার। এবার এই মাইক অ্যাডাপ্টারের সাথে আমরা কী কী জিনিস ইউজ করব তার আগে আমরা এটাকে একটা ট্রাইপডের ওপর এটাকে আগে একটা লাগিয়ে নিই, তাহলে কী হবে জিনিসটা তোমাদের দেখাতে সুবিধা হবে। তো আমরা এখানে একটা গরিলা পড ইউজ করছি। এই গরিলা পডের ওপরে গোপ্রো মাউন্ট লাগানোর মতন একটা নব আমরা ইউজ করছি। তো সেটা আমি দেখাবো তোমাদের, এটাকে আমি কী করে সেট করতাম। এটা প্রথমে এই নবটাতে এটাকে অ্যাডজাস্ট করে এখানটাতে আমরা স্ক্রুটা দিয়ে টাইট করে দেবো। তাহলে আমাদের গোপ্রোটা একটা স্ট্যান্ডের উপরে সেট হয়ে গেল, ট্রাইপডের উপরে এটা সেট হয়ে গেল। তো এবার আমি দেখাবো এর সাথে আমি কি কি মাইক ইউজ করছি, এক্সটার্নাল মাইক। তো এখানটাতে মাইক লাগানোর জন্য এই উল্যানজি একটা এক্সটার্নাল হট শু দিয়ে দিয়েছে, কারণ এই হট শুটা ছাড়া যদি আমরা এখানটাতে বোয়ার শর্টগান ইউজ করি, এটা হচ্ছে বোয়ার শর্টগান ইউজ করি, তো এখানে যদি আমরা ইউজ করি তো এটা ক্যামেরা লেন্সটাকে কভার করে দেয়। তো সেই জন্য উল্যানজি একটা এক্সটার্নাল হট শু ইউজ করে। আমরা যেটা ইউজ করছি সেটা হচ্ছে একটা হট শু। আর এই হট শুতে আমরা বোয়া মাইকের শর্টগানের সাথে একটা দিচ্ছি মাইক হোল্ডার। সেই মাইক হোল্ডারটাকে আমরা এইভাবে লাগাবো। এটা এখানটাতে লাগানোর পর এটাতে প্রেস করলেই মাইক হোল্ডারটাতে মাইকটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তো মাইকটা এখন স্ট্যান্ডের মতন অ্যাডজাস্ট হয়ে গেল। তো এটাকে আমরা এখন গোপ্রোর ওপরের যে হট শুটা আছে তো সেটাতে আমরা এখন অ্যাডজাস্ট করে দেবো। আমি দেখাবো। এটাকে এইভাবে লাগানোর পর জাস্ট এটাকে ঘুরিয়ে এটাকে টাইট করে দিলেই মাইকটা আমার লেগে যাবে ওপরে। এই হচ্ছে সেটআপ। আর এর সাথে যে কর্ডটা ইউজ হয় সেই কর্ডটা হচ্ছে মেন একটা উপকরণ, কারণ আমরা মোবাইলে যে কর্ডটা ইউজ করি সেটা হচ্ছে TRSS, আর এই বোয়ার সাথে যে কর্ডটা ইউজ হয় সেটা হচ্ছে TRS।
এখানটাতে আমরা দেখব যে 3.5-এর এখানটাতে দুটো ফোকাস করে আমি দেখাবো, এখানটাতে দুটো রিং দেখা যাচ্ছে। এটা হচ্ছে বোয়ার শর্টগানের সাথে গোপ্রোর কানেক্টারের মাইক, এই দুটোতে দেখো দুটো রিং দেখা যাচ্ছে। তো বোয়া দুরকম কর্ড ইউজ করে, তো একটা হচ্ছে গোপ্রো ইউজের জন্য, আর একটা কর্ড ইউজ করে বোয়া, সেটা হচ্ছে তোমরা দেখতে পাবে যে এখানে 3টে রিং হলে একটা কর্ড দেখা যাচ্ছে, 3টে রিং, আর এটাতে দেখো 2টো রিং। এটাই হচ্ছে পার্থক্য ক্যামেরা সাথে মোবাইলের কানেক্টার। আর সেই জন্য আমি একটা এক্সটার্নাল একটা কানেক্টার কিনেছি, যাতে মোটো ব্লগিংয়ের জন্য ইউজ করা যায়। টিআরএসএসকে টিআরএসএ কনভার্ট করার জন্য একটা মাইক অ্যাডাপ্টার। তো এটা আমি পরে দেখাবো, আমার মোটো ব্লগিং সেটআপের সময় আমি দেখাবো তোমাদেরকে। তো এটা এখন সাইডে রাখি। তো এখানটাতে আমি দেখব যে এখানটাতে বোয়ার এখানটাতে যে নবটা আছে সেখানটাতে একটা জ্যাক লাগাবো, আর একটা জ্যাক লাগাবো সেই মাইক অ্যাডাপ্টারের এখানে যে 3.5 আছে সেইখানে একটা জ্যাক লাগাবো। আর এই মাইক অ্যাডাপ্টারের আর একটা সুবিধা আছে, সেটা হচ্ছে এই মাইক অ্যাডাপ্টারে আমি দেখাবো এখানটাতে 3.5 জ্যাকের সাথে একটা টাইপ সি পোর্টও আছে। এই টাইপ সি পোর্ট দিয়ে এটাকে আমরা ডাইরেক্ট পাওয়ার ব্যাঙ্ক দিয়ে চার্জ করতে পারবো, এটা হচ্ছে এর একটা সুবিধা। তো এবার আমি এটাকে টোটালি অন করে দেখাই সেটআপটা কেমন হয়েছে। তো এটাই হচ্ছে আমার আজকের ভিডিওর মূল বিষয়, যে আমার ব্লগিং সেটআপ। তো ব্লগিং সেটআপে আমি কি ইউজ করছি সেটাই তোমাদেরকে দেখালাম। তো এবার আমি এটাকে অন করে দেখাই। এটাকে জাস্ট একটা ক্লিক করলে অন হয়ে যাবে, আর এই তোমরা দেখতে পাচ্ছ আর তোমাদের একটা কথাই বলা বন্ধুরা, তোমাদের জন্য এরকম নতুন অনেক ভিডিও নিয়ে আমরা হাজির হই। তো তোমরা সবসময় সাথে থেকো, আর চ্যানেলটাকে অনেক সাপোর্ট করো, অনেক সাপোর্ট করো, আর যাতে চ্যানেলটা আমরা আরও এগিয়ে যেতে পারি, আর আরও নতুন ভিডিও তোমাদের সামনে আমরা নিয়ে আসতে পারি। তো চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অনেক সাহায্য করো আমাদের, যাতে আমরা আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো চলো এবার আমি এই প্রোডাক্টের সমস্ত জিনিসের দাম নিয়ে আমি কথা বলবো, যে কোন জিনিসটার কীরকম দাম তোমরা কিনতে পারো। তো আমার এই প্রোডাক্টটা মূলত আমি অনলাইন থেকে কিছুই কিনিনি, সমস্ত জিনিসগুলো আমি কিনেছি কলকাতা মেট্রো গলি ধর্মতলার থেকে। তো সেখানে অনেকই চিপ রেট, নর্মাল ফ্লিপকার্ট বা অ্যামাজনের থেকে অনেক চিপ রেটে সেখানে জিনিসগুলো পাওয়া যায়। তো এবার আমি সেই জিনিসগুলো সম্পর্কে আমি তোমাদেরকে বলবো এক করে। তো সেই ক্ষেত্রে আমি দেখাবো যে এই যে গরিলা পডটা আমি ইউজ করছি, গরিলা পড, সেটাকে আমি দেখাবো। এই গরিলা পডটা মূলত আমি কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে, তখন আমার ফ্লিপকার্টে পয়েন্ট ছিল, প্লাস পয়েন্ট। তো এটার দাম 300 থেকে 350 টাকা অনলাইন কিনতে গেলে। এখানটাতে আমি যে পোর্টটা ইউজ করেছি আমি এটা খুলে দেখাই। এখানটাতে যে পোর্টটা ইউজ করা হয়েছে, এই যে পোর্টটা, এই পোর্টটার দাম 125 টাকা। এটা যে কোনো 3.5 স্ক্রুর সাথে এটা লেগে যায়, তো এটার জন্য একটা খুবই দরকারি জিনিস। এখানটাতে আমি বোয়ার যে শর্টগানটা ইউজ করছি, বোয়া, এটা 6 মান্থ ওয়ারেন্টি বোয়ার শর্টগান। এখানটাতে এই সাউন্ড নয়েজ ক্যান্সেলেশনের জন্য এখানে একটা বুম ব্যবহার করা হয়েছে। তো বোয়ার এই মাইকটা নিয়েছে 650 টাকা উইথ 6 মান্থ ওয়ারেন্টি বোয়া। এখানটাতে আমি দেখাবো একটা বোয়ার একটা ব্র্যান্ডিং করা আছে বুমের মধ্যে, তারপর বোয়ার মাইকের এখানটাতে একটা ব্র্যান্ডিং করা আছে বোয়া, এটা অরিজিনাল বোয়ার মাইক। তো এটার নিয়েছে 650 টাকা। এখানটাতে যে মাইক অ্যাডাপ্টারটা আমি তোমাদেরকে দেখালাম, গোপ্রো মাইক অ্যাডাপ্টার, সেই গোপ্রো মাইক অ্যাডাপ্টারটার দাম নিয়েছে হচ্ছে এই যে এটা, যেটা তোমার কথা রেকর্ডিংয়ের জন্য কাজ হয়, অরিজিনাল গোপ্রোর প্রোডাক্ট। এটা নিয়েছে হচ্ছে 3900 টাকা, 3900 টাকা। আর এটা আমি খুলে দেখাই, 3900 টাকা নিয়েছে এটার দাম, এই যে গোপ্রো মাইক অ্যাডাপ্টার। আর যেটা উলানজির যে কেসটা আমরা ইউজ করছি আজ,
ইউলানজির কেসটা, সেই কেসটার দাম নিয়েছে হচ্ছে 900 টাকা। ইউলানজির কেসটার দাম নিয়েছে 900 টাকা। এই যে এই কেসটার দাম নিয়েছে 900 টাকা, এই কেসটা, এই প্লাস্টিক কেস, যাতে এটা আমরা ব্যবহার করতে পারি। আর যেটা আজকের মেন আকর্ষণ, গোপ্রো হিরো 9 ব্ল্যাক। এই গোপ্রো হিরো 9 ব্ল্যাকের দাম নিয়েছে আমার মেট্রো গলিতে 23,500 টাকা, 23,500 উইদাউট ওয়ারেন্টি। এইবার এটার যদি আমি ওয়ারেন্টিটা নিতে যাই, ওয়ারেন্টিটা নিতে গেলে এটার দাম আরও 10,000 টাকার মতন বেশি পড়বে। তো সেক্ষেত্রে আমি ওয়ারেন্টি নেইনি, কারণ এই গোপ্রো সহজে হয়তো নষ্ট হয় না গোপ্রো, তো সেই জন্য আমি ওয়ারেন্টিটা নেইনি। তো আমি তোমাদেরকে এবার দেখাবো গোপ্রো হিরো 9-এর ব্যাটারিটা দেখাবো। সো আমি এটাকে এখন অফ করছি, এটাকে অফ করে ব্যাটারিটা আমি তোমাদেরকে দেখাবো। অফ করার জন্য এখানে একটা পাওয়ার বাটন আছে, এই পাওয়ার বাটনটাকে ক্লিক করে ধরে রাখলে এটা অফ হয়ে যাবে। জাস্ট এটা অফ হয়ে গেল, পাওয়ারিং অফ। এবার এখানটাতে ব্যাটারির এখানটাতে একটা এক্সট্রা একটা প্লাস্টিক দেওয়া আছে, যাতে ব্যাটারিটাকে আমরা টেনে বের করতে পারি। এ হচ্ছে গোপ্রোর অরিজিনাল ব্যাটারি, গোপ্রোর অরিজিনাল ব্যাটারি। আর এখানটাতে ইউজ করা হয়েছে 128 জিবি একটা মেমোরি কার্ড। আমি দেখাবো তোমাদেরকে মেমোরি কার্ডটা। এই দেখো, স্যানডিস্ক আলট্রা 128 জিবি ক্লাস 10 মেমোরি কার্ড। কারণ 128 জিবি আলট্রা ছাড়া যদি আমরা কোনো মেমোরি কার্ড ইউজ করি, তো সেক্ষেত্রে আমাদের 4K রেকর্ডিংগুলো খুব তাড়াতাড়ি সেভ হবে না, তো সেই জন্য আমরা ইউজ করছি। এটা লাগানো খুবই সোজা, জাস্ট এখানটাতে দিয়ে একটা প্রেস করলে এটা লেগে যাবে। তো আমাদের গোপ্রোতে আবার ব্যাটারিটা আমরা সেট করে ফেলেছি, তো আমি সেটা দেখাবো অন করে। এই যে আর এটার কিছু ফুটেজ আমি তোমাদেরকে দেখাবো, ক্যামেরাতে আমি ফোকাস করে দেখাবো যে ফুটেজ, যে ভিডিওগুলো তোমাদের সামনে আসবে সিকিম ডায়েরিসের কিছু ভিডিও। তো আমি তোমাদেরকে সেই ভিডিওগুলো দেখাই, পরবর্তীতে যে ভিডিওগুলো সেগুলোই চলো তোমাদেরকে দেখাই একটা। দেখো, এটা আছে 1080 30 FPS। কারণ 4K আমরা ইউজ করিনি, 4K ইউজ করলে মেমোরি কার্ড অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যাবে আমাদের, তো সেই জন্য আমরা 4K ইউজ করিনি। পরবর্তী ভিডিও 4K-তে আসবে। তো এটা জাস্ট তোমাদের একটা দেখালাম যে সিকিম ডায়েরিজে আমাদের কী কী ভিডিও আসবে পরবর্তীতে। তো দেখো, তোমাদের সাথে এই সিকিম রাইডের ভিডিও নিয়ে আবার দেখা হবে। চলো, আর দেখাবো না, এটা পরে দেখাবো তোমাদের। তো চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। আর অনেক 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 সাপোর্ট চাই তোমাদের, আর অনেক সাবস্ক্রাইব করো সবাই, যাতে আমরা আরও অন্যান্য ভিডিও নিয়ে আরও ভালোভাবে তোমাদের সামনে উপস্থাপনা করতে পারি। কারণ তোমাদের সাহায্য ছাড়া ইউটিউবে ভিডিও করা সম্ভব নয়, এগিয়ে যাওয়া সম্ভব নয়। তো তোমরা অনেক অনেক সাহায্য করো, আমরা আরও অন্যান্য ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো, আমাদের ট্র্যাভেল রিলেটেড, রাইড রিলেটেড। আরও ফুড ব্লগিংটা এখন হচ্ছে না, তো ফুড ব্লগিংটা আর কিছুদিন পরে আবার তোমাদের ভিডিও আসবে ফুড নিয়ে। তো চলো, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো প্রোডাক্ট নিয়ে, আবার অন্য কোনো ভিডিও নিয়ে।